আসসালামু আলাইকুম। এখন রমজান মাস চলছে, আমরা সবাই ইফতারে আলুর চপ খেয়ে থাকি। তাই আমি আজ আপনাদের দেখাবো কিভাবে আলুর চপ তৈরি করতে হয়। রমজান চলে গেল, আমরা বিকালে এই নাস্তার জন্য আলুর চপ সবাই পছন্দ করে থাকি। আলুর চপ তৈরি করার জন্য প্রথমে আমার আলু ভর্তাটাকে বানাতে হবে। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি 1 টেবিল চামচ, মরিচ কুচি কয়েকটা এবং সামান্য একটু মিশিয়ে নিলাম। সিদ্ধ করা আলু দিয়ে দিলাম 1 কাপ, লবণ স্বাদ মতো, পাঁচফোড়নের গুঁড়ো 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ। এখন সবগুলো একসাথে মিশিয়ে নেব। আমার আলু ভর্তাটা হয়ে গেছে। এখন সামান্য একটু তেল হাতে মাখিয়ে আমি সবগুলো আলু গোল গোল করে শেপ করে নেব। সবগুলো আলু আমার গোল করা হয়ে গেছে। এখন আলুর চপ তৈরি করার জন্য বেসনটা গুলিয়ে নেব। এখানে আমি 1 কাপ বেসন নিয়েছি, সামান্য একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আধা চা চামচের চাইতে একটু কম, খাবার সোডা সামান্য একটু, পরিমাণে খুবই কম দিতে হবে, না হলে ভালো লাগবে না, লবণ স্বাদ মতো, জর্দা রং কালারের জন্য সামান্য একটু দিয়ে দিলাম। এখন ভালোভাবে সবগুলো একসাথে মিশিয়ে নেব। এবার আস্তে আস্তে পানি দিয়ে বেসনটা আমি গুলিয়ে নেব। আমার বেসনটা গোলানো হয়ে গেছে। দেখেন, ঠিক এই পরিমাণ বেসনটা গোলাতে হবে, যাতে বেশি পাতলা হয়ে না যায়, তাহলে আলু চপটা ভাজতে গেলে ছড়িয়ে যাবে। এখন একটা কড়াই আমি তেল গরম হতে দিয়ে দিচ্ছি। এখন একটা করে আলু নিয়ে বেসনে চুবিয়ে আমি গরম তেলে ছেড়ে দেব। সবগুলো আলুর চপ আমি এভাবে ভেজে নেব। আলুর চপ ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, প্রায় 1 মিনিটের মতো সময় লাগে। কয়েক সেকেন্ড পরই এটা এক সাইড লাল হয়ে যাবে। এখন লাল হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। আলুর চপটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তেলটা ঝরিয়ে উঠিয়ে নেব। ইফতারে আমরা সবাই অনেক ভাজা জিনিস খেয়ে থাকি, তবে খেয়াল রাখতে হবে পানির পরিমাণটা বেশি করে খেতে হবে। হয়ে গেল আমার মজাদার আলুর চপ তৈরি। বাসায় তৈরি করলে অবশ্যই ভালো হবে, স্বাস্থ্যকর হবে। আপনারা সবাই বাসায় তৈরি করে পরিবেশন করবেন। আমি প্রতি সপ্তাহে নতুন ভিডিও নিয়ে আসব, তাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।